গাড়ি তো চলে যাবে না সামনে আর বলছো চলে যাবে না গাড়ি ব্যাগটা দিয়ে হ্যান্ডেল করে এই গাড়ি দিয়ে আর দিয়ে হ্যান্ডেল আমি গাড়ি চাবি দেই না ধরলে না ধরলে দাবি যেতে বেলা পুরা এই ভাই এক বেকল গাড়ি গোয়া মারা গেছিল ভিডিও করতেছে এইদিকে আসেন এডিট ভিডিও করে আচ্ছা আমি গাড়ি নিলে অবস্থা কি পারা লাগে না ভাই এহার গাড়ি নিয়ে ওই চলে যাবো